মাঝে মাঝে মনে হয় কেন করছি এই কষ্টগুলো, সব ছেড়ে দিয়ে বসে থাকি। কয়দিনের জীবন, কেন এত যুদ্ধ? কিন্তু তারপর চোখের সামনে কিছু মানুষের মুখটা ভেসে ওঠে, যারা আজীবন অনেক কিছু স্যাক্রিফাইস করেছে শুধু আমার জন্য। এখনো অসংখ্য স্যাক্রিফাইস করে যাচ্ছে হাসি মুখে। তারপর মনে হয় অন্তত এই মানুষ কজনের জন্য হলেও আমাকে এই যুদ্ধ চালিয়ে যেতে হবে। এই যুদ্ধ হাল ছেড়ে দেওয়া মানা।